গাছের ফুলটা কি স্বাদ। যাই আজকে ফুলকপি আনতে, ফুলকপি দিয়ে দারুণ একটা রান্না। কফি খেতে যায়। কি সুন্দর ফুলগুলো, মানে সর্ষে ফুলের মতন দেখা যাচ্ছে। এই যে সব ফুলে ফুলে দেখেন ফুলে গেছে। আবার এই ফুলকপিটা ভালো আছে, এটা তুলে নিই। খেতে দেশে জল, মাটি নরম, জলের গোড়ায় পৌঁছয় নাই, নালা দিয়ে তো দেশে জল। দেখেন এই ফুলকপিটাও ভালো। এই যে ছোট ছোট দুইটা কফি নিলাম, নিয়ে যাই এখন রান্নাঘরে। তার সঙ্গে এই ঠান্ডা লাগার জন্য দারুণ একটা ওষুধ বানাবো। সেই ওষুধটাও কি দিয়ে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফুলকপি দুটো এবার কেটে নিই। আনলাম তো সুন্দর সুন্দর, দেখি কাটে কেমন আছে। এবার ভালো করে দেখে নেব, ভেতরে আবার পোকা হয়, একটু বড় বড় করে। জলের ভিতর বীজ। মা নুন জল দেন একটু, তাও আমি ফাঁকা করে দেখবো ভালো করে। এখনো পর্যন্ত পাই নাই একটাও পোকা টোকা। এই দেখেন এটার মধ্যে হয়েছে। এইটা আর দেবো না, আমি আর একটা নিয়ে আসি। যাই যে পোকাই দেখেন, হাটে এটা খাবো না। পেস্টটা ছাড়া গেল। এই কপিটা কত বড় দেখেন। এবারে জলের মধ্যে একটু নুন দিয়ে রেখে দেবো। কড়াইতে জল দিয়ে দিচ্ছি। কপিটা ধুয়ে দিয়ে জলের মধ্যে দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে। এই সময় সবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এই যে ঠান্ডা লাগা ওষুধ তেঁতুল পাতাটা আজকে তৈরি করব। কিভাবে বানাচ্ছি দেখেন। ভালো করে পাতাটা আমি পরিষ্কার করে ধুয়ে নেব, ডাট ডট সমেত থাকবে। পাতাটা এখনো কষি কষি বেরোয় না, একটু বুড়ো বুড়ো পাতা। আগে একবার কিন্তু বানাইছিলাম অন্যরকম, সেটা বেটে। আর এটা কিন্তু আলাদা রকম, এটা আবার অন্যরকমভাবে বানাবো। হালকা হালকা সেদ্ধ করে নিলাম, এবার ঢেলে নেব। আবারও কড়াইতে জল দিই। ওই জলের মধ্যে এই যে তেঁতুল পাতাটা একটু সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি। মা এই ওষুধটা কবেলা খেতে হবে? এই ওষুধটা এক বেলাই খাবি। খাওয়ার আগে না খাওয়ার পরে? দেখছেন কেমন মজা করে আমার সঙ্গে। হ্যাঁ, খাওয়ার আগে না পরে? এদিকে আমি মশলা বেটে নেব ওই ফুলকপির জন্য। বললা না তো খাওয়ার আগে না পরে? খাওয়ার আগে খাবি। মানে খালি পেটে? হ্যাঁ, খালি পেটে খাবি। না না বন্ধুরা, তেঁতুল পাতা সরা গরম গরম ভাত দিয়েও খাওয়া যাবে। আর যদি চার মতন একটু উষা গরম একটু চুমুক দিয়ে খায়, সেও খাইতে পারবে। আগে মানুষে তো এই ঠান্ডা ঠান্ডা লাগলে এইসব খাইয়েই সুস্থ হইতো। এখন তো ওষুধ ছাড়া আর কথা নাই। এই যে ঠান্ডা লাগলে এই একটু জ্বর জ্বর হইলে বাসক পাতা, শিউলি ফুলের পাতা, এই সব কয় রকমের পাতা দিয়ে টিয়ে একটু গরম করে একটু মিশ্রি দিয়ে তেজপাতা, আদা, এতেও অনেক মানুষের একটু আরাম লাগতো। আর সেই সময়ের কথা, সে সময় এত টাকা পয়সাও ছিল না মানুষের। আর মানুষে এই টুকটাক এইরকম জিনিস করতে করতে খাইতো, সেতে অনেক সুস্থ।
ফুলকপির জন্য মশলা বেটে নেব। শুকনো লঙ্কা, ধনে, জিরে, আদা, রসুন একসঙ্গে বেটে নিচ্ছি। এদিকে তেঁতুল পাতাটা সেদ্ধ হতে নিচে দেখি। পেঁয়াজটা ওর সঙ্গে বেটে নিচ্ছি। হালকা বেটে নেব, এক বাটাতেই হয়ে যাবে। মশলা বাটা হয়ে গেছে, এবার নিয়ে নেবো উঠে। মশলাটা কপির মধ্যে নিয়ে নেব। মা, এই তেঁতুল পাতাটা এবার তুলে দেন, সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে নুন, হলুদ, তেল, কাঁচা তেল দিয়ে সব কিছু দিয়ে মাখাবো। হলুদ, তেঁতুল পাতাটা আমি উড়াইয়া নেব। ও বাবা, এই জল টল টানিয়ে গেছে। এই জলটা ফেলবেন না, জলটা রেখে দেবেন। তো পাতা পড়লো না একটাও। এবার এই কড়াইতে দিয়ে দেবো। মাখা হয়ে গেছে। আমি কড়াইতেই মাখাতে পারতাম, কড়াইতে তেঁতুল পাতা সেদ্ধ চাপানো ছিল বলে গামলায় মাখা নিলাম। এবার চাপাই দিচ্ছি। এই জলটা দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু জল দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা কয়টা দুমকে পাতা লইয়া আসে যাইয়া। এই যে সেদ্ধ করা তেঁতুল পাতা আমি বেটে নিচ্ছি, অল্প অল্প করে বাটি নেব। একটু বাটা হয় না। মোসাম্বি ফুলের এত গন্ধ। ওটা জুঁই ফুলের মতো সেন্ট। কি সুন্দর যে গন্ধটা আসতে লাগছে ওই মোসাম্বি ফুলের। আমার ঘরের সামনে নিয়ে একটা লাগাব, এত সুন্দর গন্ধ। এই মেঘনাথ, মোসাম্বি ফুলের কি সুন্দর গন্ধ না? হ্যাঁ, সকালবেলাতে আবার আরো বেশি সেন্ট লাগে। দেখো এই জায়গায় আমি এই দুর্গা পাতা তুলি, ওই জায়গাটা গন্ধটা এই জায়গায়। তেঁতুল পাতা সেদ্ধ করছিলাম, যে জলটা ছিল সেই জলের মধ্যে এই তেঁতুল পাতা বাটাটা দিয়ে দিচ্ছি। একটু উল্টায় দেখেন। আমাকে ফুলকপি ইয়ে গেছে, এখন দুর্গা পাতা দিয়ে দেবো। অপঘাসিক পাতা মা, জালি পাতা, তোর খারাপ জিনিস না। আর একটু জল দিয়ে পাতলা বানাই নেব। এই জলটা ছেঁকে নেব।
তেঁতুল পাতা চাপাবো, সর্ষের তেল দিলাম, সাদা সর্ষে আর কালো সর্ষে, একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো। সামান্য একটু হলুদ আর নুন দিয়ে দেবো। এবার জাল হতে থাকছে। এই কেমন এবার জাল দিয়ে আর একটু কমাতে হবে, চিরাই হয়ে গেছে, আর একটু জাল হবে। তেঁতুল পাতার সরাতে তেঁতুল পাতার। হ্যাঁ, এবার খুব ঠান্ডা লাগছে তো ঠাকুমা। বন্ধুরা ঠান্ডা লেগেছে, ভাবলাম মাকে বলি যে সরাতি খাবো আজকে, তেঁতুল পাতা সরাতি। এই দেখুন কাঁচা লঙ্কা ভাজা দিয়ে ভাতটা মাখাচ্ছি, গরম গরম ভাত। মা এখানে একটুখানি সরাতি দাও, মুখেও ভালো লাগে। জ্বর বা সর্দি কাশি লাগলে এটা মুখে দারুণ লাগে খেতে। আমাদের বাড়িতে সবার ঠান্ডা লেগে গেছে। ব্যাস ব্যাস ব্যাস, আর না আর না। ও মুখ একদম পুরো ছেড়ে গেল, মুখ ছেড়ে গেল। ঠান্ডা লাগার ওষুধ ওইটা। জল জল করে খা। আর একটু দিই না, কাপে করে খাবে, একটু চুমুক দিয়ে পরে। হ্যাঁ, গরম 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 আজকে লাটা মাছ ভাজা। দারুণ দারুণ। এবার মাছ পড়ে গেছে, লাটা মাছ। দেখতে লাগবে একটু উল্টো পাল্টা। অনেকে হয়তো ভাববেন যে দাদা এই তেঁতুল পাতা আবার খাওয়া যায় নাকি, তো ট্রাই করবে। ও যাদের মুখে ভাত ভালো লাগছে না, ঠান্ডা লাগলে এভাবে খাবেন। এদিকে বাগানের ফুলকপি ভাপা, ব্যাস আর না। ঝোলটা একটু ফুলকপি ভাপা। ধনে পাতাটা সেন্ট কত সুন্দর। এক খাওয়া সুন্দর হয়েছে না, খুব সুন্দর। আমি পোকা ছিল না ফুলকপি দাদা? একটা ছিল পোকা, আমি সেটা ফেলে দিয়ে আমি আবার গেছিলাম, এ ছোট ছোট কপি আনছে আবার। ফুলকপি বাপা খুব সুন্দর হয়েছে। আমি এবার আনগে দিয়েছি এক খাবা দুঙ্গে পাতা, আর টাটকা টাটকা দুঙ্গে পাতা, কি সুন্দর গন্ধটা আসতে লাগছে। এইবার খাবো তেঁতুল পাতার সরাতে, দারুণ সুন্দর করে খাবো, ওইটাই তো খাওয়া হয়ে যাবে। এই যে লঙ্কাও দিচ্ছি সঙ্গে, দেবো? দাও, লঙ্কা তো খাবো না। খাবেন না? দেবো না। কেমন টক, কেমন টক মা? চিনি তেঁতুল আর কি টক, এর পাতায় যাবার এত টক। সেদ্ধ করা পাতা, সেদ্ধ করা জলটুকু ফেলাই দেয়, সেটুকু দিচ্ছি। মুখ ছাড়ে যাবে মা, মুখ ছাড়ে যাবে। আমার একটু চিনি দাও। সারো। কিন্তু মুখ ছাড়িয়ে যায়। তেঁতুল পাতার পাতায় এত টেস্ট। আমি খাবো শুধু শুধু কাপে করে। আহা,
তেঁতুলেও যে স্বাদ, তেঁতুল পাতায়ও স্বাদ, দারুণ সুন্দর। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।